এরকম স্পাইসি গোচুজাং চিকেন এখনো ট্রাই করেন নাই? তো চলেন আজকে বানাই। প্রথমে চিকেনের মধ্যে 1 টেবিল স্পুন আদা বাটা, 1 টেবিল স্পুন রসুন বাটা, 1 টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া, 1 টিস্পুন গোলমরিচ গুঁড়া, 1 টিস্পুন লবণ, 2 টেবিল স্পুন সয়া সস, 1 টেবিল স্পুন গোচুজাং, অ্যারাউন্ড 1 টিস্পুন মধু দিয়ে চিকেনগুলোকে ভালো করে মিক্স করে 2 ঘন্টার জন্য ম্যারিনেট হতে রেখে দিব। 2 ঘন্টা পরে এয়ার ফ্রায়ারে একটু অয়েল ব্রাশ করে 200 ডিগ্রি সেলসিয়াসে 30 মিনিটের জন্য বেক করে নিব। খুব সহজে তৈরি হয়ে গেল পারফেক্ট গোচুজাং চিকেন, আর এটা টেস্ট ভয়ঙ্কর মজা।